আসসালামু আলাইকুম গাইস, কাটা বাগানে আপনাদের সকলকে স্বাগতম। আসলে মাঝে মাঝে আমার মনে হয় যে আমার জীবনে যে শত্রুগুলো আছে, শত্রুগুলোর যদি এই সুন্দর ফেরো ক্যাকটাসের মতো কিছু ক্যাকটাসের উপরে বসিয়ে দিতে পারতাম, তাহলে মনে হয় আমার একটু ভালো লাগতো। তাহলে আমি একটা প্রতিশোধ নিতে পারতাম। একটু মজা করছিলাম আসলে। এই যে আমার ফিরো ক্যাকটাসটি, এই ফিরো ক্যাকটাসটি কিন্তু আসলে কাঁটাযুক্ত হয় প্রচুর, কিন্তু প্রচুর কাঁটা হয়। এটা এই গাছের বৈশিষ্ট্য এবং গাছটি কিন্তু অনেক সুন্দর হয়। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।